হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আজকে আমি করব সিজনিং। আর সিজনিংয়ের সঙ্গে একটা ফ্রেন্ড কমেন্ট করেছে সাউন্ড দিয়ে আর কি ভিডিও করতে, থুতু ফেলতে, তো সেটাই করব। আর ভিডিওটা খুব একটা বড় করব না, যেহেতু সিজনিং করলে আমার একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমি খুব বেশি ভিডিওটা করব না বড়, মিনিমাম 5 মিনিট কি 6 মিনিট, তারও কমও হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলো, তো চলো শুরু করা যাক। তো এই দেখো একটা কটন বাড নিয়ে এসেছি। আমি এখন উপরে আছি, কোনো স্ট্যান্ড ফ্যান লাগাচ্ছি না, ভাবছি এখানে লাগিয়ে আউটডোর ভিডিও করবো। বাট আজকে ওয়েদারটা দেখো, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনো পরিষ্কার হয়নি আকাশ, তো মেঘ হয়ে আছে। ঠিক আছে, এখন সাথে জল জমে আছে। কোনো রকম স্ট্যান্ড ফ্যান রাখলে পরে না খুব ক্লিয়ার আসছে না ভিডিওটা, তাদের আমি হাতেই করবো। চলো, কি সুস্বই লাগছে। এমন হাওয়া হচ্ছে, মানে কালকে যা বৃষ্টি হয়েছে রাত ধরে, ভোরবেলা অবধি হয়েছে, এখনো হয়তো হতে পারে। ঠান্ডা হাওয়া আসছে, ভীষণ শীত লাগবে। কালকে ভোট গেল এখানে, তোমাদের এখানে কীরকম ভোট হলো বলো। আমাদের এখানে কোনো ঝামেলা মারামারি কিছু হয়নি, কিন্তু আমাদের আশেপাশে খুব মারামারি হয়েছে। আজকে এই কটন বাড়ি কোপাটা হচ্ছে না, একটা ঝাঁটার কাটা নিতে হবে বা একটা বাগানের খড় নিতে হবে, মানে পেপার। একটু দিলে না, এমনি আমার সেলাই পড়ে যাবে অনেকক্ষণ, অনেকদিন হয়ে গেল, একটু নর্মালে আছি, তার জন্যই সিজনিংটা করলাম। না হলে পেট চেপে ধরে রাখতে হতো। আর বেশি খুব করাও যাবে না, খুব সামান্য। শুশুই লাগে দেখুন। কি বলবো, এত সুশ্রী লাগছে। আমি একটা কাজ করি, বাউনের খড় নাকি কটন বার দিয়ে ভালো হচ্ছে না। চলো, বাইরে যা ঠান্ডা, ভাবলাম থাক বাইরে করবো না, ঘরেই করি। তো ঘরে চলে আসলাম। তো এই দেখো আমি বাউনের একটা খড় নিয়ে এসেছি। তো এটা একটু কাটতে হবে, আগেগুলো ঠিক নেই। তো এই দেখো রেডি। তো চলে এবার শুরু করা যাক। আর 2-3 বার কি হচ্ছে দিয়েছি কি দিইনি, আমার শরীর পুরো ন্যাথা ন্যাংরা হয়ে গেছে। তো যাই হোক, করি। আসলে একজনা কমেন্ট করেছিল সেই কুকিং অ্যান্ড সিজনিং, তো ওটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, ওর জন্য এটাই করছি। আর থুতু, ওর সঙ্গে থুতুও ফেলতে বলেছে সাউন্ড করে, তো সেটাও আমি চেষ্টা করছি করার। তো দেখা যাক কতদূর কি হয় না হয়। আর অনেকদিন ধরে আমি লং ভিডিও আপলোড করছি না, চ্যানেলটা মানে লং ভিডিও যে ভিউজটা হতো সেটা পুরো ডাউনে চলে এসছে। আর এখন থেকে না, মানে বড় ভিডিওগুলো খুব বড় করবো না, শর্ট শর্ট রাখবো, মানে ছোট ছোট রাখবো। বাবা,
তো চলো শুরু করে দেখ আবার। আমার এই কটা হাতি দিয়ে আমার ঠান্ডা লেগা লাগা ভাব হয়ে গেছে। বাবা বাবা হাচু বাবা হাচু বন্ধন কবে করতে চলে এসছে? হরেন বেকা পক পক হরেন বেকা পক পক হরেন বেকা পক পক হরেন বেকা পক পক হরেন বেকা ভিডিওটা আর বেশি বড় করতে পারবো না, কেননা আমার শরীরটা খুব একটা ভালো না। আমি শর্ট শর্ট মানে ছোট ছোট ভিডিওটা দেবো, 5 মিনিট 6 মিনিট, এর বেশি করবো না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।